হাই ফ্রেন্ডস, আমি একটা ভিডিও নিয়ে আসলাম। চেষ্টা করব রিকোয়েস্টেড ভিডিও, তো চেষ্টা করি। জল দিয়ে ঢেকুর তুলতে হবে, তো ঠিক আছে। জল দিয়ে ঢেকুর তোলা বলতে ফলসও আমাকে জিজ্ঞাসা করেছিল যে ফলস করতে পারবো কি, তো চেষ্টা করি। ফলসও হবে, হয়তো সত্যি সত্যি হতে পারে, আবার ফলস ঢেকুরও হতে পারে। তো আমি দুটোই চেষ্টা করছি, ঠিক আছে। তো খাই, দেখি ফলস হবে, ফলস করার চেষ্টা করতে হবে। ফলস যদি আমার ঠিকঠাক হয় না, তবুও চেষ্টা করি। তো তোমাদের জন্য জল খুব একটা বেশি খাওয়া হয় না, তোমাদের জন্য খেতে হচ্ছে। যদি খেয়ে তোমাদের জন্য খাচ্ছি, আমারই মানে কাজ হবে। জলটা খাওয়া খুব ভালো, খারাপ না। তো অনেকে খেতে পারে না, অনেকে খাই, তো জল খেয়ে হয় না, তো ফলস করার চেষ্টা করব। আর যদি ভালো মানে সত্যি সত্যি ওঠে তো খুব ভালো কথা। দুবার ফলস হয়েছে আর দুইবার ঠিকঠাক সত্যি সত্যি হলো, কিন্তু আমি মিথ্যে বলবো না তোমাদেরকে। তাহলে তো চারবারই বলে দিতে হবে সত্যি সত্যি হয়েছে, কিন্তু দুইবার ফলস হয়েছে, দুবার সত্যি হলো। দুইবার ফলস আর দুইবার আবার সত্যি সত্যি হলো, তাহলে 8বার হলো মোট। তোমরা গুনে রাখো কতবার আমি করেছি, তোমরা আমাকে কমেন্টে বলবে। হ্যাঁ, একবার এটা কিন্তু সত্যি সত্যি হলো। 4বার সত্যি হয়েছে, আর মানে 5বার সত্যি হয়েছে, 4বার ফলস হয়েছে, তাহলে 9বার হলো। 10বার, 11বার, এটা কিন্তু এগুলো কিন্তু সত্যি সত্যি হচ্ছে। বারোবার, হালকা হলো এটা। তো 13বার ধরছি না, 12বারই ধরছি। অনেকটা ফুরিয়ে গেল, দেখো শেষ হয়ে গেল। তো 13বার হলো। হ্যাঁ, 13বারের মধ্যে 7-8বার সত্যি সত্যি হয়েছে, আর বাকিগুলো ফলস। একবার, 15বার হচ্ছে, এগুলো একবার আস্তে আস্তে।
হলো 17 বার হয়েছে। যেগুলো একদম হচ্ছে আস্তে আস্তে ওগুলো ধরছিলাম, তো 17 বার টোটালে ধরলাম। 5 মিনিটে 17 বার হয়েছে, অনেকটা হয়েছে বলো। এটা হলো 18 বার। 19 বার। 20 বার। 21 বার হয়েছে। বসে থাকলে থেমে থেমে হবে। 23 বার হয়ে গেছে। আর হবে না, হয়ে গেল 23 বার। এটাই তো অনেক বলো, এইটুকু শেষ করে নি। রুসো তাকাচ্ছে আর হাসছে। একবার হলো, আসতে হচ্ছে, তোমরা বুঝতে পারছো না কিন্তু আসতে হচ্ছে। হয়েছে তো ঠিক আছে। কোটা মানে আমি বেশি হয়েছে ফলস হয়নি, মানে কম হয়েছে ফলস আর বেশি হয়েছে সত্যি। ঠিক আছে, একটা হচ্ছে। তো মোট কত হলো তোমরা আমাকে বলো। তোমাদের কমেন্টে এটা হচ্ছে তোমাদের শর্ত, যে ভিডিও দেখে কটা হয়েছে এটা গুনে আমাকে কমেন্টে তোমরা জানিও, ঠিক আছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটা পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর বেল আইকনটা টাচ করে দিয়ে অল করে রেখো। অল করে রাখলে যখন ভিডিও দিব তোমাদের কাছে মানে পৌঁছে যাবে। তো যে আমাকে ফ্রেন্ডস রিকোয়েস্ট করেছো, তো তার জন্য ফলস পারবো কি সেটাও জিজ্ঞাসা করেছো, যে ফলস আমার আছে কি। তো ফলস আমি করার চেষ্টা করলাম, ফলসও আছে এর মধ্যে, সত্যিও আছে। তো দুটো মিলেই তোমাকে আমি দেখালাম, তো তুমি দেখে নিও। আর কোনো রিকোয়েস্ট থাকলে সেটা তোমরা আমাকে বলবা। আর আমার ডেলি ব্লগের ভিডিও, তো আমি ব্লগ ভিডিও দিব, তার মধ্যে থেকে চ্যালেঞ্জ ভিডিও করলে কেউ যদি আমাকে রিকোয়েস্ট করে তো আমি সেটা রিকোয়েস্টটা সম্পূর্ণভাবে করব, ঠিক আছে। তো এই যে হাতের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কালো এই জায়গাটা, কেন বলো তো? শুধু বসে বসেই তোমাদের ভিডিও দেখে, মোবাইল নিয়ে বসে সারাদিন এটাই কাজ, বাড়ির কাজ করে আদার্স যে কাজটা বসে বসে কাজ, এই মোবাইল নিয়ে এভাবে চাপ দিয়ে করে এই জায়গাটা আমার এমন হয়ে গেছে, দেখে আমার নিজেরই খারাপ লাগছে। তো তোমাদের জন্য আমি 1 লিটার জল খেয়ে নিলাম, খেয়ে আমি তোমাদের কাছে জল খেয়ে তোমাদেরকে দেখালাম, রিকোয়েস্ট ভিডিও আমি চেষ্টা করলাম। তো বাই বাই বন্ধুরা, টাটা। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।